জি এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? কিবরিয়া। উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন আমার এখানে। উনি আক্রান্ত হয় কত সালে? 20-এ। উনি 20 সালে আক্রান্ত হয়। আক্রান্ত হওয়ার ফলে উনি মনে হয় যে দেশে এবং বিদেশে আর ডাক্তার একজনও রাখেন নাই, যে সব জায়গায় গেছেন, সব জায়গায় উনি প্রথমে ওনার শুরু হয়েছে বুক এখানে ব্যথা। এখানে ব্যথা শুরু হওয়ার পর ওনার এই ওষুধ খাওয়ার পরে ব্যথা গেছে এখানে ব্যথা হওয়ার পরে গেছে পায়ে, গেছে হাঁটুতে। বাস্তবিক অর্থে একজন ডাক্তার সাহেব ওনার একটা পরীক্ষা করে, পুরা বডি চেক আপ করার পর তিনি দেখাইছেন এটা, কিন্তু বাস্তবিক অর্থে চিকিৎসা দিতে পারেন নাই। কেন পারেন নাই সেটা আমার জানা নাই। তারপরে ওনার এই সব কিছু শেষ করে উনি আজকে আসেন আমার কাছে। তা আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করি নাই। আমরা ওনার চিকিৎসা শুরু করবো আগে ওনার ফিজিক্যাল টেস্ট করে। দাঁড়ান, আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে আপনারা যেখানেই চিকিৎসা করেন না কেন, একটা রুগী যখন কোমরে ব্যথা নিয়ে, হাঁটুতে ব্যথা নিয়ে, অথবা মেরুদণ্ডে ব্যথা নিয়ে যায়, শোল্ডারে ব্যথা নিয়ে যায়, সার্ভাইকেলে ব্যথা নিয়ে যায়, সেই ক্ষেত্রে রুগীর এইটা একটু চেক করবেন, পরীক্ষা করবেন। এটা ঘুরে না কেন, এটা এখানে আটকাই গেল কেন, এটা ইজি চলে না কেন। এই হিপ জয়েন্টটা এটা ইজি চলে না কেন। এই পাটা উঠান তো, একটা উড়ান। এখানে গেলে কষ্ট হয়। হ্যাঁ, তো এইখানে গেলে এই পাটা এইখানে এই পর্যন্ত আসে না কেন, এখানে গেলে কষ্ট হয় কেন? এই রোগটা শর্ট হয়ে গেছে, ছোট, এটা একেবারে শর্ট হয়ে গেছে। এদিকে টান দিলে আর চলে না, একদম না। এদিকে টান দিলে চলে না। এটা উঠান, এটাও এখানে থেমে গেছে। এই থেমে যাওয়ার অর্থ কি? অর্থ হইলো এই রোগগুলো শর্ট হয়ে গেছে, এই পর্যন্ত আছে, এগুলো আর উপরের দিকে যায় না, নেওয়া যায় না, জোর করে নেওয়া যায় না। এই ক্ষেত্রে আমরা বলবো চিকিৎসা যখনই শুরু করি, আমরা যখন রুগীদের চিকিৎসা শুরু করি, তো রুগীদের ফিজিক্যাল টেস্টটা অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয়। আমরা ওনার চিকিৎসা একটু পরেই শুরু করব। ব্যথা বলতে এগুলো সবটা লস করে হয়েছে, সব লস। বলো এবার আমার ব্যথাটা লাগিয়ে নিতাম ভিতরে, পিছনে মেরুদণ্ডে লাগিয়ে নিতাম, মেরুদণ্ডে। হ্যাঁ, তোলেন মতো তোলেন, মেরুদণ্ডে লাগিয়ে নিতাম। এটা যাও, এটাতে এখন আমরা ঢুকিনি, ঢুকবো পরে। সব বাড়ি তো
আজকে আমরা আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা করার শেষে ওনার সমস্যা হলো এইটা, এখানে ব্যথা, এখানে ব্যথা, মেরুদণ্ডের এখানে, পিছনের ব্যথাটা এখন মোটামুটি নাই। ওনার ছিল হিপ জয়েন্ট খারাপ, ওনার ছিল হাঁটু খারাপ। এবার এটা ওটা তো দেখি উঠান। হ্যাঁ, আবার ডাইনে তো উঠান। ওইখানে কি বাড়ি কাজ করতে হয়? না, আচ্ছা, এটা আমরা এই বাড়ি কাজটা আপনাকে চেক করে দিলাম কি কারণে। এটা ধরতে যে এখানে আটকায় কিনা, এখানে আটকায় কিনা, পিছনে আটকায় তো পিছনে আটকায় নাই, সামনে একটু টান আছে, এটা চলে যাবে। চিকিৎসা আমরা আজকে প্রথম দিনে যেটুকু উন্নতি সেটুকু খুশি নি আপনি? জি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ খুশি।